ব্লগার বাবু vstrom চালাচ্ছে। দিস ইজ সুকোমল। এটা নাকি এটা? ও কাকা, ও সময় এখন বিকেল 4টে। আজকে কিন্তু বড়দিন বা ক্রিসমাস, তো সবাইকে জানাই বড়দিনে অনেক অনেক শুভেচ্ছা অথবা মেরি ক্রিসমাস। আসলে আজকে ব্লগ করবো তার কোনো প্ল্যান ছিল না, হুট করে একটা প্ল্যান হলো, তার জন্য এই ব্লগটা। এই যে হচ্ছে আমার এডিটিং সেটআপ, এখানে সকাল থেকে আমি কাজ করছিলাম, মূলত ফাইলগুলো একটু অর্গানাইজ করছিলাম, পুরনো ব্লগগুলো এক্সটার্নাল হার্ড ডিস্কে স্টোর করছিলাম এইসব। নমস্কার, আমি প্রিয়া মর্ফি ব্লগার বাবু, সকলকে শুরু করছি আজকের ব্লগ। মন্টি সাজটা একবার দেখো, পুরো ক্রিসমাসের লুক, রেড একদম চলে এসেছে। এটা কি প্রথমবার বললি? হ্যাঁ, আমি এখন মাঠের কোণার দিকে যাচ্ছি, কারণ কয়েকজন আসবে আমাদের বাড়িতে। কদু মাস্টার চলে এসছে সবার আগে, আর ওই দিক থেকে দেখো, এসে গেছি। হ্যাঁ, সুকোমলকে নিয়ে একটু। সুকোমল একদম সুবোধ বালকের মতো একটা বড় সড়ো গোপ রেখেছে। হ্যাঁ, দাড়ি ফাড়ি কেটে দিয়েছি। শোন না, মেয়েদের মারা কিন্তু এরকম ছেলেই যায়, এরকম গোপ থাকবে একটা সুন্দর। হ্যাঁ রে, চুল থাকবে ছোট ছোট, চুল থাকবে সুন্দর মোটা গোপ লাগবে। এদিকে শুভজিৎ চলে এসেছে, শুভজিৎ। মন্টি এদিকে হলো, একটা জিনিস খেয়াল করেছিস? মন্টি আর আমি একই ড্রেস। এখন আরো একজন আসবে, তার অপেক্ষায়। এই যে আরেকজন চলে এসছে, ও vstrom নিয়ে। তো পরিচয় করে দিই, সৃজিত চলে এসছে। সৃজিত আমার অনেকদিন ধরে ভিডিও দেখে। গতকালকে তুমি এটা কিনেছো? একদম গতকালকে কিনেছে, আমাদের গ্রুপে দিচ্ছে, বলছে কি তোমাকে জানাতে পারলাম না প্রিয়মদা, হট করে কেনা হয়ে গেল, নাহলে তোমাকে ডাকতাম। কালকে কিনেছে আর আজকে বাইকটা নিয়ে চলে এসছে আমার সামনে, ঠিক আছে? আরেকটা জিনিস আমি যেটা সবাইকে জিজ্ঞাসা করি, তোমাকেও জিজ্ঞাসা করবো, যে আমার ভিডিওগুলো তোমার কি কারণে ভালো লাগে? তোমার ড্রোন শট। ও, ড্রোন শটগুলো অসাধারণ অসাধারণ। ঠিক আছে, ঠিক আছে। এবার তোমাদেরকে গদু মাস্টারকে দেখাই, একদম রোনাল্ডোর সাজে। আমরা হচ্ছে রোনাল্ডো ফ্যান, ঠিক আছে? একবার জু করে দে না, একবার গদু। তো এই মাঠে এই যে খেলাটা হয়, এই খেলার জন্য মন্টিও একটা স্পাইক কিনবে, সেখানেও আমরা যাব। তো সময় হচ্ছে আমরা একটু vstromটা চালিয়ে দেখবো। চলো। বেশ ভালো, গাড়িটাকে চালিয়ে তো হেভি মজা পেয়েছি, আরো চালাবো এরপরে মোটোব্লগিং সেটআপের সাথে। সবাইকে বাড়িতে নিয়ে এসেছি, মামিদের সাথে পরিচয় করিয়ে দেবো। এই যে এটা হচ্ছে আমাদের লেজেন্ডারি সেই বাইক, যে বাইকে আমি প্রথম বাইক চালানো শিখেছি। নমস্কার। ভিডিও দেখে কিন্তু সবাই তোমাকে চেনে, ঠিক আছে? ভিডিওতে সবাইকে দেখেছি। দিদা আমাদের সেলিব্রিটি। এই ডায়লগটাও অফ ক্যামেরাও দিয়েছিল, কিন্তু সেটা তুলতে পারিনি, তো অন ক্যামেরা তোমাদের জন্য আরেকবার শোনালাম। আরেকবার না না না, লেবুচা লেবুচা। চাই চাই চাই, সুজিত চাই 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 চাই। কো আসবে না, চা নে। সবাই এখানে চা খাচ্ছে। এনে বিস্কুট নে, দুটো বিস্কুট খা। বিস্কিট? আরে না না, বিস্কিট খেতে হবে। ও বাবা, এবার সময় হয়েছে vstromটাকে একটু চালিয়ে দেখবো। প্রথমে অন করি, ক্লাচটাকে চিপে স্টার্ট দিতে হবে, আর গাড়ি দেখেছো স্টার্ট নিয়ে নিয়েছে। চলো, প্রথমবার, হ্যাঁ প্রথমবার না, দ্বিতীয়বার, কারণ একটু আগে একবার ট্রায়াল দিয়েছি। দ্বিতীয়বারের জন্য তোমাদের ব্লগার বাবু vstrom চালাচ্ছে। ও কি আওয়াজ! ওভারঅল বাইকটা সিট হাইট কিন্তু অনেক বেশি, 835 mm। আমি এর আগে অ্যাডভেঞ্চার 390 চালিয়েছিলাম, সেটা 840, এটা 835। তো এটা চালাতে অসুবিধা হচ্ছে না। আমি 5 feet 6 রাইডিং শু পরলে কিন্তু আমার খুব একটা অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, টিপটপ করছি, বাট ম্যানেজেবল। তোমরা যদি 5 ফুট 5 বা 6 হও, তোমরা কিন্তু খুব একটা ভয় পেও না, এটা চালাতে খুব একটা সমস্যা তোমাদের হবে না। আমি সবে মাত্রই চালাচ্ছি, আর একটু চালালে হয়তো আমার হাতটা আরো সড়গড় হয়ে যাবে। গাড়িটা গিয়ার শিফটিংও কিন্তু বেশ স্মুথ, আর লুকিং গ্লাসগুলো ঠিক আছে, ভালো ভিউইং অ্যাঙ্গেল। ও বাবা, ব্রেকিংটাও তো ভালো। আরেকবার ব্রেকিংটা চেক করবো, একটু এদিকে যাই। একটা বাম্পার আছে, ব্রেকিং চেক করি। ওরে বাবা, ব্রেকিং খুব ভালো। আমি ঠিক শিওর নই এটাতে ডুয়েল ডিস্ক কিনা, বাট খুব ভালো ব্রেকিং।
তবে আমি যে পশ্চারটার কথা বলছি একটু অ্যাগ্রেসিভ পশ্চার, তো এর জন্য কি হয় আমার হাতের পামে কিন্তু হালকা একটা পেইন হচ্ছে। এটা লং টাইমে কিন্তু বেশি পেইনও হতে পারে, যেহেতু আমাকে একটু ঝুঁকে বসতে হচ্ছে। ঠিক আছে, মানে এই জায়গাটা বলতে চাইছি। এটার দাম যেটা এখন রয়েছে 2,50,60-এর কাছাকাছি, বাট ইয়ার এন্ডিং একটা অফারে সৃজিত এটা কিনেছে বললো, তার জন্য ওর এটা 2,40,000-এর মধ্যেই হয়ে গেছে। বাবা, এই রাস্তার মধ্যে 45-50-এর কাছাকাছি তুলে দিয়েছিলাম। বাইকটার লুকসটা আমার দারুণ লাগে। আমি যদি পার্সোনালি কিনতাম, এটার হয়তো আমি ইয়েলো ব্ল্যাক যেটা আছে ওটা কিনতাম, বাট আমার কাছে বাজেটও নেই। আমি একটু ওয়েট করছি 2023-এ যদি অন্য কোনো ভালো বাইক আসে অবশ্যই আমার চ্যানেলে তোমরা দেখতে পারো। তার জন্য নতুন হলে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর ডান দিকে ঝিল, ওপাশে অগ্রদূত মাঠ আমাদের, সত্যেন্দ্রনাথ দত্ত রোড। এটা কারা কারা চেন একটু বলো তো। এটার সামনের চাকাটা করেছে 19 ইঞ্চি আর পেছনের চাকাটা করেছে 17 ইঞ্চি। গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেকটাই পাবে। এটাতে অফ রোডিং তো টুকটাক করতেই পারবে, সাথে অ্যাডভেঞ্চারের জন্য তো মেইনলি আমি বলবো গো ফর ইট। এই জমিতে আমাদের গাড়িটাকে পার্ক করা। আজকে যেহেতু বড়দিন তার জন্য কেক তো খেতেই হবে। 3 জনের খাওয়া হয়ে গেছে। মন্টি খেয়েছিস? এবার সবকটাকে আমার ঘরে নিয়ে যাবো। 6 ফুটের তো এটা? না, এটা 4.5। এই হচ্ছে সেই বিখ্যাত পিসি যেটাতে আমি সব ভিডিও এখনো অবধি এডিট করেছি। এই আমাদের পুরুলিয়া সেই মুখোশটা। ইয়েস, সেই মুখোশটা। এটা হচ্ছে আমার ফেভারিট চেয়ার। সামনে খেলা হচ্ছে ভাই। হ্যাঁ, মাঠে তুমি লাইভ খেলা দেখতে পারবে জানলা দিয়ে। এই যে এখানে আরেকজন দেখো, এসেই আগে আর কিছু না খাওয়া শুরু করে দিয়েছে। প্রিয়মের বিয়েতে এটা আমরা প্রিয়মকে দিয়েছিলাম। কি আমার বিয়ে কবে হলো? আমার বিয়ে বউ কই? বউয়ের সাথে ঝগড়া হয়েছে, বউ বাপের বাড়ি চলে গেছে। দাদার ইচ্ছা ছিল যে বিয়ে বাড়ি খাবে, বিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট, ডিভোর্স দিবে। সুকোমলের একটা ছবি দেখাচ্ছি, তোমরা দেখো। দিস ইজ সুকোমল। সুকোমল মুখটা দেখা। কি কাটটা কাটটা কালিম ভাই। সুকোমল এসব করলে তো আমাকে আর কেউ কথা বলতে সাহস পাবে না, বলবে আমাকে কিছু করলে গুলি করে দেবো। এবার তোমাদের সবার প্রিয় আমার রাজামশাইকে বের করবো। চলো রাজামশাই, তোমার এবার বেরোতে হবে। মন্টি বাইকটা নাম দে। এতগুলো লোক আছে, গাড়ি পড়ে গেলে সব ঠেলে তুলবে। মন্টি পিছন থেকে বলছে আমাদের বাইকার গ্যাং বেরিয়ে গেছে। সামনে সৃজিত স্যাডলিং করছে ওর নতুন vstrom-এ। গৌতমাস্টারকে আজকে পুরো সংসারই লাগছে। একই রং ফুট দিয়ে কেন? আদর্শ স্বামী স্কুটি চালাচ্ছেন, বাড়ির লোকের জন্য বাজার করতে যাচ্ছেন। ওরে কাকা। Dashing through the snow in a one-horse open sleigh. Oh, the fields we go, laughing all the way. আমরা এখন মধ্যম খেলাঘরের সামনে চলে এসেছি। এখান থেকেই মন্টির স্পাইকটা কেনা হবে। মন্টির পরে এই সাইজ মানে 7 নম্বরটা ফিট হয়েছে। দেখো এরকম দেখতে অনেকটা। মন্টি এটাও ট্রাই করেছিল, এটা নিচগুলো এরকম দেখো। এটার কালারটা আমার খুব ভালো লেগেছে, তলাটা পুরো গোল্ডেন ইয়েলো টাইপের, উপরে রেড। মন্টির পছন্দ হয়েছে এগুলো কিন্তু স্পাইক নয়, এগুলো জগার রয়েছে। তো এইটা মন্টি ফাইনাল করছে, তাই তো? দেখো কত জার্সি আছে, এটা ব্রাজিলের আছে, সিটির আছে। এটা মন্টি কোনটা নিবি? সিটি, ম্যানচেস্টার সিটির। এটাও ভালো লাগছে, সোবার আছে এই কালারটা। তো মন্টির কাছে দুটো চয়েস, মন্টি এটা নাকি এটা? কঠিন বিষয়। ব্রাজিল না নেও না, চাট হয়ে বসে। ও কাকা কি দিচ্ছ? মন্টি বলছে ভালো করে খেলতে হবে, নাহলে প্যাক দিয়ে দেবে সব বন্ধুরা। ওর ওকে কেমন লাগছে কমেন্টে জানিও। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক। একটা সাদা পিএসজির প্যান্ট নিচ্ছে, কালো মোজা। তো এই হচ্ছে টোটাল শপিং। দাদার দোকানের ফোন নাম্বার এখানে দিয়ে দেবো। তোমাদের কারোর যদি খেলাধুলার কিছু জিনিস দরকার হয় নিবাক মধ্যম থেকে এখানে আসতে পারো। এইবার তোমাদের ব্লগার বাবু আবার vstrom চালাবে। এবার একদম মেইন রোডে, দেখতেই পাচ্ছ। সামনে আমার রাজামশাই চালাচ্ছে সৃজিত, ওর ইচ্ছা ছিল টোটো চালানো। বাকি দুজন সামনে এগিয়ে গেছে, মানে বাকি দুটো গাড়ি। চৌমাথা জ্যামে যদি আমি চালাতে পারি এটা, তাহলে বুঝবো আমি ভালো করে চালানো শিখে গেছি। আজকে আরো ক্রিসমাস না, আরো বেশি জ্যাম। এই আমি যেন জ্যামে না পড়ি। সামনে সিগন্যাল দিয়েছে, সিগন্যাল ছেড়েছে। এই সামনে টোটোগুলো। বেরিয়ে গেছি। কি অবস্থা! হ্যাঁ দেখেছো এইভাবে রাস্তা পার করে, কি বলবো। এখন কিন্তু আমরা যশোর রোডে আছি, আর আমরা যাচ্ছি মাইকেল নগরের ওখানে চায়ের দোকান থেকে চা খেতে, আর সবাই মিলে একটু আড্ডাও দেবো।
Jingle bells, jingle bells, jingle all the way. Jingle bells, jingle bells, jingle all the way. চলে এসছে আমাদের চা, সবাই মিলে। আরো দুজন আছে একটু প্রাতঃক্রিয়া কর্ম করতে গেছে। চিয়ার্স, তোমাদেরকেও চিয়ার্স। চাটা এখানে দারুণ করে, এই দোকান থেকে আমরা চাটা খাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা পুরো যশোর রোড, ওই সামনে হচ্ছে মাইকেল নগর, ঠিক আছে। সুকোমল আর শুভজিৎ দেরি করে আসছিল, ওদের চাটাও আমরা খেয়ে নিয়েছি। ওরা আবার চা অর্ডার করেছে, তো একটু আটাফাটা চলবে। আর একটু পরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হবো। আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। যদি তোমাদের কোনো কারণে ভালো লাগে একটা লাইক করতে পারো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, আমার অন্য ভিডিওগুলো অবশ্যই দেখো। তোমার সাথে দেখা হচ্ছে এরকম অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাই কি কেমন লাগছে মা? কেমন কেন করবি আমিও বুঝি, কিন্তু আমি কিছু বলতে পারি না। বলা যায়। হ্যাঁ তুই বল না, তো হেলমেটটা গায়েব হয়ে যাবে।